দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলের অংশ এবং সুন্দরবন এলাকায় আগামী 2 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টির প্রভাব পড়তে পারে কলকাতার একাংশে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে মূলত পরিষ্কার আকাশের সম্ভাবনা। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। রবিবার ফের রাজ্যে ঝড় বৃষ্টির আশঙ্কা। দক্ষিণবঙ্গে বৃহস্পতি ও শুক্রবার মেঘমুক্ত পরিষ্কার আকাশ। দিন ও রাতের তাপমাত্রা বাড়বে। সর্বোচ্চ তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। ফের শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তন। আবারও রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও কালবৈশাখীও হতে পারে। উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস। নিচের দিকের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হবে। আগামী 48 থেকে 72 ঘন্টা বৃষ্টির সম্ভাবনা কম। আজ কলকাতায় সকালে আংশিক মেঘলা আকাশ, পরে পরিষ্কার আকাশ। আগামী 48 ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা কম। শনি ও রবিবার ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালে সর্বনিম্ন তাপমাত্রা 23.3 ডিগ্রি সেলসিয়াস। স্বাভাবিক তাপমাত্রা। কলকাতার দক্ষিণ ও পশ্চিমের একাধিক জায়গা ইতিমধ্যেই প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে ভেসেছে, কিন্তু এরপরেও স্বস্তি নেই। শহরের একাধিক জায়গায় বৃষ্টি ইতিমধ্যেই শুরু হবে। ফের কলকাতা জুড়ে বৃষ্টির পূর্বাভাস। ইতিমধ্যেই দুপুর 1টা থেকে 2টোর মধ্যে বালিগঞ্জে 14 মিলিমিটার, বেহালায় 9 মিলিমিটার, তপসিয়ায় 10 মিলিমিটার, ধাপায় 10 মিলিমিটার, পামার বাজারে 9 মিলিমিটার। আগামী 2 ঘন্টায় পূর্ব মেদিনীপুর ও হুগলি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সতর্কতাও আলিপুর আবহাওয়া দপ্তরের। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল। বেলা বাড়তে হওয়ায় হাওয়া অফিসের তরফ থেকে সতর্ক করে ফের বলা হলো, কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় আগামী 2 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো হাওয়া বইবে।